হ্যালো গাইস, আমি রঞ্জন। আমি অঙ্কিতা। আমরা চলে এসেছি আমাদের ফুড চ্যানেল ভিডিও, যার নাম পাল ভার্সেস পাল ফুড চ্যানেল। চলে এসেছি আমরা পরবর্তী কম্পিটিশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস রয়েছে। আজকের চ্যালেঞ্জটির নাম হলো গেস দ্য কোল্ড ড্রিঙ্কস চ্যালেঞ্জ। তো চলুন চ্যালেঞ্জটি এগোনো যাক। চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি নিয়মগুলো বলে দিই। এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস রয়েছে এবং বিভিন্ন ফ্লেভার রয়েছে। বিষয়টা হচ্ছে এখানে চোখ বন্ধ করে খেয়ে বলতে হবে যে কোন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস এবং কি ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস। কেন একই ধরনের কোল্ড ড্রিঙ্কস এখানে দুটো কোম্পানির রয়েছে, সুতরাং কোম্পানিটিও বলতে হবে যে এটা কোন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস। এখানে দেখতেই পাচ্ছেন সবাই, 10টা নানান ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস রাখা রয়েছে। একটা চ্যালেঞ্জের কথা বললো। চ্যালেঞ্জটা হলো এরকম যে চোখ বন্ধ করা অবস্থায় প্রত্যেকটা ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস কে টেস্ট করানো হবে। সেটা টেস্ট করে বলতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে ওটা কোন ফ্লেভার, কোন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস। এটা হচ্ছে আজকের চ্যালেঞ্জের পার্ট। এবং শেষে বলে রাখি, যে আইডেন্টিফাই করতে ঠিকঠাক বেশি পারবে সে উইন, আর যে আইডেন্টিফাই কম করতে পারবে সে লুজ। 10টার মধ্যে যে যত বেশি ঠিক বলবে সে আজকে উইনার অ্যাজ ইউজুয়াল। আর যে কম বলবে তার জন্য আজকে আবার একটা বেশ ইন্টারেস্টিং পানিশমেন্ট আছে। এই ইন্টারেস্টিং পানিশমেন্টের জন্য ভিডিও শেষ অবধি দেখতে হবে। একটু অপেক্ষা করে শেষ অবধি দেখে নিন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন পানিশমেন্টটা কি আজকে। তাহলে চলো চলো চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা শুরু শুরু করা করা যাক। যাক। দুজনের মধ্যে ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে, কে শুরু করবে আগে। সেটাই স্বাভাবিক, কারণ না, কি আগে করবে কি পরে যাবে সেটা এই একটা সমস্ত ব্যাপার। ঝামেলায় গিয়ে লাভ নেই, শুধু শুধু হ্যাঁ, সত্যি কথা কেন দুজনের মধ্যে অশান্তি করে লাভ নেই। সুতরাং আমরা একটা নিজেদের মধ্যে ছোট করে একটা গেম খেলে নিই যে কে জেতে। যে জিতবে সে চোখ বেঁধে দেবে অপরজনকে। আর অপরজন প্রথম ভিডিওটা শুরু করবে আজকে, টেস্ট করার ভিডিওটা। তা শুরু করি খেলাটা। নাও, স্টোন স্টোন পেপার পেপার সিজার। সিজার। কি হলো? আমি জিতে গেলাম। সমস্যা প্রতিবারই কিছু আমি নেই। হেরে যাই। তাহলে এবার ও চোখ এবার বাঁধছে। ও করতে পারতো, তা আমার জন্যই সেটাই আবার চলে গেলো। মানে ফার্স্ট সেই আমাকেই করতে হবে, হ্যাঁ ঠিক আছে, আমাকে চোখ ভালো তো। বাঁধতে হবে। নতুন জিনিস, বোতলগুলো খুলে খুলে খাও, এটাই টেস্টটা ভালো তো। তুমি আগে শুরু করো, শুরু করি ভিডিওটা। ও বলে রাখি আগে, যেহেতু এখানে কিছু বোতল রয়েছে যেগুলো ওপেন করার সাথে সাথে একটা আওয়াজ হয়, তাই এই বোতলগুলোয় আগে আগে খোলা রয়েছে। যাতে আওয়াজটা বুঝতে না পারে। এই আওয়াজটার জন্যই এই বোতলগুলো আগে খুলে রাখি। না হলে ভিডিওটা চলার সময় এই আওয়াজটাতে বুঝতে সুবিধা হয় যে কি ধরনের কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে। ওই জন্য বোতলগুলো আগে খুলে রাখা হলো। এগুলোর দরকার হবে না। তো তাহলে আমরা চ্যালেঞ্জটা শুরু করি এবার। তো প্রথম টেস্ট করা যাক। না, এটা স্ট্রং। কনফার্ম করবো। হুম। ও না না, এটা স্ট্রং না, এটা হবে ওই যে বীজ, যে ছোট্ট একটা অ্যাপের যে ছোট ফ্লেভারটা রয়েছে সেটা। ফিজ। বীজ না ফিজ বলে একটা ফিজ লেখা থাকে, ফিজ। হ্যাঁ ফিজ ওটা। কনফার্ম করবো। হুম। যেগুলো ঠিক হচ্ছে সেগুলো এক সাইডে রাখছি, যেগুলো ভুল হচ্ছে সেগুলো আর এক সাইডে রাখছি। আমার ডান দিকে ঠিকগুলো, বাঁদিকে ভুলগুলো। বাবা কতটা খেয়ে নিলে গো আওয়াজ করে। বলে ফেলো কি এটা। এতক্ষণ সময় দিলে হবে না, কিন্তু অনেক সময় নিয়ে নিচ্ছে। দুটোকেই কি মানে আমি মিক্স ফ্লেভার চলে যায়। আমি কি আবার একবার দেবো? হুম হুম, একবার দেখি তো। এই আরেকবার একবার করে কিন্তু অনেকটা খেয়ে নেবে কিন্তু। এটা স্ট্রিং। শিওর? হুম। এটা স্ট্রিং? আগেরটাও কি একটা যেন বীজ। ভুলভাল নাম বলেছিলে। বীজ ঠিক না আছে। ফিজ। হ্যাঁ, তার আগেও এইটার একটা অন্যরকম নাম বলেছিলে কি? তাহলে কনফার্ম করবো। হ্যাঁ, স্ট্রং না স্ট্রিং যেটা ওকে, হচ্ছে ওটা। কনফার্ম করলাম।
বাবা, কত বড় টানটা দিচ্ছে, পুরো মানে এক টানে যতদূর যাচ্ছে নিয়ে নিচ্ছে। বলে ফেলো। এটা হচ্ছে ওই উম, কি বলে, এমন করে ভাবছে যেন প্রশ্ন এসছে, উত্তরটা কি লিখবে চিন্তা করে পাচ্ছে না। স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। বলে ফেলো। এটা হচ্ছে ওই আরেকবার একটু দেখি তো। এই আবার আর একবার। আরে এটা হচ্ছে ওই আরে পেপার বোটের যেটা রয়েছে, পেপার বোটের গুয়াভা ফ্লেভার যেটা, ওইটা। গুয়াভা ফ্লেভার? হুম। গুয়াভা ফ্লেভার তো আছে এখানে, কি জানি, বলতে পারবো না। হুম, তাই হবে। ওকে, তাহলে কনফার্ম করি। হুম হুম কনফার্ম। হুম। অভ্যেস আছে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে, একবারে চিনে ফেলেছে। সেটা তো আমি বলতে পারছি না, দর্শকরা বলছে। আর জিভ যতটুকুনি টেস্ট করে বুঝতে পারছে। আমার বলার এইটুকুনি। ওকে, নেক্সট। খুব কনফিউশন। এখন দিচ্ছি তো ভাল লাগছে, পরে যখন নিজের সময় আসবে তখন বুঝবো নিজে কতটা বলতে পারি। বলে ফেলো। পেপসি। পেপসি? চিন্তায় পড়ে গেছে, গভীর চিন্তা, পুরো নিঃশব্দে আরে এটা তো চিন্তা। পেপসি মনে হচ্ছে। আগেটাও পেপসি, এটাও পেপসি। একই জিনিস দুবার দিচ্ছ নাকি? সেটা তো দর্শকরা বলবে, আমি একই জিনিস দুবার দিচ্ছি নাকি। হুম, দেবো। এটা পেপসি। এটা পেপসি? হুম কনফার্ম করবো? হুম। এখনো বাকি আছে? হ্যাঁ, এখনো 4টে বাকি আছে। অন্ধকার হয়ে যাচ্ছে। চারিদিক অন্ধকার হোক, টেস্টটা ঠিক থাকলেই হবে। মা, এটা আগে খেতেই চায়। এত কিছু খাওয়ার পরে এটা মুখে কি স্বাদ এসছে। একবার। আপেল, পেপার বোট। আপেল? হুম। ফ্লেভার ঠিক করে বলো তো একটু। ও না, বুঝো পেয়ারা। পেয়ারা? হুম। ঠিক কি আছে, বলছি, কনফার্ম আপনারাই করছি। জানেন। নেক্সট। প্রাণের আম। বাবা, প্রাণের সাথে কানেক্টেড। ভালো, চেনাটা ভালো। না, এটা বোঝা মুশকিল। বোঝা মুশকিল। হুম। কি আমের পরে কি একটা এলো, জাম ফাম কিছু হবে হয়তো একটা। এত কিছু, এত কিছু ফ্লেভার টেস্ট হুম। করতে করতে জিভটা জিভের একদম লেয়ারটা, অসাড় সত্যি হয়ে কথা গেছে। বলতে, জিভের লেয়ারটা না কেমন যেন একটা হয়ে আছে, মানে এত ব্যাক টু ব্যাক চলছে তো সে কারণে তা কি ধরবো বোঝা এটা? মুশকিল। আরেকবার একটু চেক করবো। আবার আরেকবার? আচ্ছা, এবারই কিন্তু লাস্ট, আর দিতে পারবো না। না, এটা গেস করতে পারছি না। কিছু একটা বলবে কি? না খেয়ে কিছু মনে হচ্ছে? নাহলে আমি বাদের খাতায় রাখলাম। হুম লাস্ট। না। ছোটবেলার ইমোশন। ক্লু দিয়ে দিলাম একটা। আরে এটা ওই ফ্রুটি ফ্রুটি। ঠিক আছে, লাস্টেরটা তো বলেই দিই, তাই বললাম ছোটবেলার ইমোশন। আরে এত কঠিন করলে হয়, একটু তো ছাড় দিতে হয়। আমি তো কিছু ওকে, বুঝতেই পারছি না, ব্যাক টু ঠিক ব্যাক আছে, চলে এবার যাচ্ছে। তুমি চোখটা খোলো। দেখতে পাচ্ছ? একটা মনে হয় আমি পারিনি, সেটা কোন দিকে গেল? একটা পারোনি? মানে একটা গেস করতে পারিনি, সেটাকে তো মাঝখানে রাখার কথা ছিল। এই যে, না পারার মধ্যেই রেখেছি। আচ্ছা আচ্ছা। তাহলে এদিকের গুলো তুমি পেরেছো, এদিকের গুলো তুমি পারোনি। ও, কিন্তু মানে বিষয়টা পাঁচটা হলো, পাঁচটা। এখানে 5টা পেরেছে, 5টা পারেনি, 50-50 হয়ে গেছে। ঠিক আছে, এবার আমার পালা, দেখি আমি কটা বলতে পারি। তাহলে চলে এসেছি আমরা, আমার পালা। ওকে চেক করানো।
দেখি ও কতগুলো ঠিক বলতে পারে, কতগুলো ভুল বলতে পারে। ঠিক আছে, শুরু করা যাক তাহলে। এতক্ষণ তো অনেক কথা বলছিলাম, এখন নিজে বুঝতে পারছি কেমন লাগছে। ঠিক আছে, শুরু করো। কি? এটা স্প্রাইট। কনফার্ম? হ্যাঁ হ্যাঁ, কনফার্ম। ভুল বললেও একদম কনফিডেন্টের সঙ্গে কনফার্ম। আরেকটা জিনিস বলে নি, সেটা হচ্ছে যেটা ভুল হবে সেটা আমার বাদিকে, আর যেটা ঠিক সেটা আমার ডান দিকে রাখবো। ঠিক আছে? দাও দাও। এটা পেপার বোর্ডের মিক্স ফ্রুট। লক করা যায়? একদম। মুখটা এখন থেকেই কেমন একটা হতে শুরু করেছে। বুঝা গেল? আরেকবার চেক করবে? না, এটা প্রাণের ফ্রুটও। শুধু আমিই নই, প্রাণের সঙ্গে ও যুক্ত হয়ে রয়েছে। ওই জন্যই প্রাণের ফুটো বা ফ্রুটি, ম্যাঙ্গো ওরিয়েন্টেড কেসের সঙ্গে আমরা প্রত্যেকেই যুক্ত। কোথায় গেলে গো? এটা একবার একটু দাও। পেপসি। লক করবো? হ্যাঁ হ্যাঁ, লক করো। ভুল হলেও লক করে দাও। কি জানি বাবা, কোন দিকের পাল্লাটা ভারী হচ্ছে। কেমন খেতে রে। একবার টেস্ট করে দেখো। এটা স্ট্রিং। স্ট্রিং। প্রশ্ন না উত্তর? না না না, স্ট্রিং স্ট্রিং। অন্যরকম টেস্ট লাগলো। এটা ফিজ। বি ফিজ। নাও। এটা একবারে পেপসি। বোঝা মুশকিল। এটা পেপসি। লক করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেপসি। আগেরটা তার মানে ভুল বলে ফেলেছি। ভুল কি ঠিক সেটা তো আমি জানি না, সেটা দর্শকরা দেখছেন, দর্শকরা ভালো বলবেন। মানে আগেরটা থামস আপ ছিল, যেটা আগে পেপসি বলেছিলাম, ভুল বলেছি। ওহ, এটা তো ভালোবাসা। ফ্রুটি। এটার স্বাদটা ভোলার মতো না। ছোটবেলার থেকে চলছে এটা সবার। নাও। সেভেন আপ। বাবা, কেমন হয়ে গেল। মুখটা কেমন বাজে হয়ে গেল। আর আছে? লাস্ট ওয়ান। উফ, মুখটা সত্যি খুব বাজে টেস্ট হয়ে গেছে। এই বাবা, কোনটা গুলিয়ে ফেলেছি। দেখি আরেকবার দাও। এটা পেপার বোর্ডের মিক্স ফ্রুট মনে হয়। হ্যাঁ, লক করো। ঠিক আছে, লক করলাম। তোমার থেকে বেশি পারলাম না কম গো? চোখটা খোলো। না, একটু আগেই বলো না। চোখটা খোলো, দেখতে পাবে। চোখটা খুলে তো পানিশমেন্ট পাবো না উইনার হবো, বুঝতে পারছি না। রেজাল্টটা তোমার চোখের সামনে। কোনটা ঠিক কোনটা ভুল? প্রথমে বলেছিলাম ডান দিকেরটা ঠিক, বাঁ দিকেরটা ভুল। ওফ। ডান দিকেরটা ঠিক মানে এখানে তিনটে, একটাতে ও আমার থেকে আবার উইন করে গেল। ওফ। এখানে টোটাল ছিল 10টা, এখানে 4টে ভুল, 5টা ঠিক। আমার হয়েছিল 5টা ঠিক 5টা ভুল। আবার এক থ্যাংক ইউ গোলে থ্যাংক ইউ। জিতে গেল। থ্যাংক ইউ থ্যাংক ইউ। এই একটাতে আমাকে জিতিয়ে দেওয়ার জন্য থ্যাংক ইউ। তো এবার আসি আসল টুইস্টে। চলে আসি পানিশমেন্টটা কি আছে সেটা নিয়ে। চলে এসছি পানিশমেন্টের উপকরণ নিয়ে। এই হলো আমাদের মেন উপকরণ। এটা
এটার মধ্যে এবার দেখুন কি পানিশমেন্ট হতে চলেছে। এখানে যে কটা ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস রয়েছে প্রত্যেকটার একটু একটু করে মিলিয়ে একটা সুস্বাদু কোল্ড ড্রিঙ্কস তৈরি হবে, যেটা পানিশমেন্ট হিসাবে খেতে হবে। তো মিলিয়ে ফেলি, প্রথম থেকে শুরু করি। অল্প করেই দিচ্ছি, পানিশমেন্ট বলে এতটা দেব না, অল্প করেই দিচ্ছি। ঠিক আছে, কি দাঁড়ায় সেটা দেখতে হবে এখন। কি সিরাপ, মিক্স সিরাপ হচ্ছে না একটা, মিক্সিং আইটেমের অদ্ভুত একটা কিম্বুত কিমাকার টেস্ট হবে। রং এক একটা এক একবার বদলে যাচ্ছে, বেশ ইন্টারেস্টিং রংটা। তো এই হলো আমাদের পানিশমেন্ট কোল্ড ড্রিঙ্কস, যেটা খেতে হবে ওকে। নাও খেয়ে ফেলো। স্ট্র একটু দেবো? মিক্সিং, একটু মিক্সিং করে নি। ইন্টারেস্ট সহকারে পানিশমেন্ট নিচ্ছে। কেমন হয়েছে তো জানি না, একটা মিশিয়ে নিলাম সবকিছু। একটা অদ্ভুত কালার হয়েছে। মিশিয়ে নেওয়ার পরে এরকম একটা কালার এলো। খেয়ে দেখো তো কেমন। খেয়ে দেখি কেমন লাগে। কেমন খেতে? এটা ঠিক মকটেলের মতো। ভিতরে শেষ গিয়ে করি। সবকিছু গলে ফলে যাবে না তো সব রকম মিশিয়ে? এই পানিশমেন্টটা তো আমার কাজে লাগলো না, ভালোবেসে সবটা শেষ করে ফেললো। আমি ভাবলাম খেতে পারবে না হয়তো। ভিতর দিয়ে যখন নাবছে একটা অদ্ভুত টেস্ট গলা দিয়ে নাবলো। তো এই ছিল আজকে আমাদের চ্যালেঞ্জটি। আশা করি একটু মজা দিতে পারলাম আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন। এবং পাশে থাকবেন আমাদের চ্যানেলটির। যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। সঙ্গে থাকবেন, সাথে রাখবেন। থ্যাংক ইউ। থ্যাংক ইউ। চলে আসবো পরের ভিডিও নিয়ে।